হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও এখন মোটামুটি আছি। গলার অবস্থা শুনে বুঝতেই পারছো, গলার আওয়াজ শুনে গলা পুরো একদম চাতা অবস্থা। তো যাই হোক, আজ আমার ডিনার মেনুতে কী আছে দেখো। শীতকালে স্পেশাল কড়াইশুঁটি কচুরি, গরম গরম কড়াইশুঁটি কচুরি। এখানে আছে টমেটো দিয়ে আলু দিয়ে তরকারি, একদম প্লেন। আর এখানে আছে নলেন গুড়ের রসগোল্লা। তাহলে চলো খাওয়াটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি জানি আমার এই গলাটার জন্য আমার নিজেরই বিরক্তি লাগছে, অনেকবার করে গার্গেল করছি, তাও নেট ফল জিরো। চলো, আজকে দুপুর থেকে আবার হঠাৎ করে গলাটা খুসখুস করছে, কাশি হয়ে গেছে। চলো খাওয়া শুরু করছি। আর শীতকালে স্পেশাল এরকম কড়াইশুঁটি কচুরি খেতে তোমাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে। দেখো একদম হেভি লাগে। মুখে কোনো টেস্টও নেই, কিছুই নেই। শুধু এইটুকু বুঝতে পারছি কিছু একটা খাচ্ছি। কড়াইশুঁটি ভরে ভরে দিয়েছে। আজকে অদ্ভুতভাবে একটু গরম লাগছে, আমি ফ্যানটা চালিয়েছি। বাইরে বেরোলাম, খুব একটা ঠান্ডা ছিল না। এই ঠান্ডা গরমটাই বাজেভাবে সবার লেগে যাচ্ছে।
খাদান তোমরা কারা কারা দেখেছো আমায় কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও, তাহলে দেখতে যাব। তাহলে সময় খরচা করে পয়সা খরচা করে দেখতে যাবো না। খাওয়া কমপ্লিট, ভালো লাগছিল না খেতে। তাহলে আজকের মতো খাওয়া কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।